ভৌগোলিক ও অর্থনৈতিক দৃষ্টিকোণ থেকে ভবিষ্যৎ বাংলাদেশ। ৫৬,০০০ বর্গমাইলের ছোট্ট একটি দেশ বাংলাদেশ, তবুও আগ্রহ ও ভাবনা অনেকের। এর সাম্প্রতিক নির্বাচন উত্তর বাংলাদেশের প্রগতি, এইসব বিষয় নিয়ে সুচিন্তিত আলাপচারিতায় বার্ডস ভিউর ১৫তম পর্বে থাকছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক জুনায়েদ হালিম, রাজনৈতিক বিশ্লেষক ও কলামিস্ট সুবাইল বিন আলম এবং অ্যালাবামা ইউনিভার্সিটির শিক্ষক ডক্টর আখলাক হক। সঞ্চালনায় কাজী হাসান, প্রযোজনায় মারুনা রাহি। বার্ডস ভিউর ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল থেকে সরাসরি প্রচারিত হবে। নিউ ইয়র্ক সময় ১২ জানুয়ারি রাত্রি ১০টা, বাংলাদেশ সময় ১৩ জানুয়ারি সকাল ৯টায়। সঙ্গে থাকবার আমন্ত্রণ। বার্ডস ভিউ, শব্দ তরঙ্গে বাংলা।